তো ফ্রেন্ডস, আজকের টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন কাকে ভিডিও স্ক্রিনে হাজির করে। তো গাইস, এরা কোনো চুনোপুটে লোক নাই, এরা হলো 14 ভাতারি মা ছেলে টিকটকার। তো গাইস, অনেক খোঁজাখুঁজির পর মঙ্গল গ্রহ থেকে এই মা ছেলের জুটি আবিষ্কার করেছি। তো চলুন আজ এদের মা ছেলেকেই করব। বলেন কি? আচ্ছা আন্টি, আপনি কথাগুলো সবসময় খারাপ মাইন্ডে নেন কেন? আমি তো ওদের রোস্ট করার কথা বলেছি, শুধু রোস্টই নয়, ওদেরকে আছলা বাস দিয়ে সাইজ করব। সঠিক বলেছেন। তাই আমি অলরেডি খবর পেয়েছি। এই যে রোমান, তোমার টিকটকার আম্মুটা কই? এই যে আম্মু। আচ্ছা আন্টি, এই জানোয়ার মার্কা শয়তানের লিডারটাকে অর্থাৎ আপনার ছেলে রোমানকে কবে ডাউনলোড দিয়েছেন? রুমানকে জিজ্ঞাসা করি, রুমান তোমার কবে ডাউনলোড দিছিল? প্রশ্ন করলাম আপনাকে আর উত্তর দিতে বলছেন রোমান রে। আচ্ছা আন্টি, রোমান কি সত্যিই আপনার ছেলে? কোর্সটা আমারই ছেলে, আমি মানুষের ছেলেকে কেন নিজের ছেলে বলে শো অফ করব? আচ্ছা মানলাম এটা আপনার ছেলে, বাট আপনার কি কোনো স্বামী নেই, নাকি আপনার ছেলের কোনো দিন বিয়ে দেওয়ার ইচ্ছে নেই? নিজের ছেলেকে বয়ফ্রেন্ড হিসাবে ইউজ করছেন কেন? খুব অন্যায় হয়েছে। আচ্ছা আন্টি, আজকের ছেলেরা 90% বৌদি ভক্ত। ওই রকম বৌদি ভক্ত একটা ছেলে আপনি ধরে নেন না, নিজের ছেলেকে বয়ফ্রেন্ড হিসাবে ব্যবহার করছেন কেন? লজ্জা লাগে না আপনার? নাকি লজ্জা ঘিন্নার মাথা খেয়ে বসে আছেন? মান সম্মান নেই, ছেলের সঙ্গে টিকটক করছেন, জানোয়ার সব। এক ভাই কমেন্ট করেছে, এটা কি তোমার আম্মু? হ্যাঁ ভাই, এটা সত্যিই ওর আম্মু। কি বিশ্বাস হচ্ছে না? আর বিশ্বাস না হওয়াটাই স্বাভাবিক, কারণ এইরকম মা ছেলের অশ্লীলতা ভিডিও আর কখনো দেখিনি, আর কখনো দেখব কি সেটাও জানি না। তবে আগে আম্মু ছিল, এখন গার্লফ্রেন্ডে পরিণত হয়েছে। নাউজুবিল্লাহ কইলেন না? আরে হুজুর, নাউজবিল্লাহ আর কতবার বলবো? মোবাইল খুললেই ওদের মা ছেলের ভিডিওই সামনে আসছে। জানোয়ার গোলানের লজ্জা নেই তো আমরা কি করব? আচ্ছা আন্টি, ছেলের সঙ্গে ভিডিও করার আইডিয়াটা কে দিল? সে ছিল না ছেলের সাথে ভিডিও করার, বাট এত পরিমাণ জবরদস্তি করলো যে না করে পারলাম না। কি করব আসলে, যেই ধরনের বাজে কমেন্ট। তোর কপালে জুতার বাড়ি হারামি। সঠিক বলেছেন। ও, আপনাদের মা ছেলের বাজে ভিডিও দেখে বাজে কমেন্ট করবে না তো দর্শকরা ফুলের মালা নিয়ে গিয়ে গলায় পরিয়ে নমস্কার করবে নাকি? আর একটা কি বললেন আন্টি? ছেলে জবরদস্তি করছে তাই ছেলের সঙ্গে ভিডিও করছেন? ও আচ্ছা, বুঝলাম। তাহলে ছেলে যা বলবে তাই শুনবেন তো নাকি? কি বলছিস তুই? তো আন্টি, আমার সাদা মনে একটা প্রশ্ন থেকেই গেল। প্লিজ একটা কথা বলুন তো, আপনি চুলটা সাদা করেছেন কিসের জন্য? ভিউয়ার্সদের ক্র্যাশ খাওয়ানোর জন্য, নাকি আপনার ছেলেকে ক্র্যাশ খাওয়ানোর জন্য? সে যাই হোক আন্টি, আপনারা কিন্তু মা ছেলে ফাটিয়ে ডান্স করতে পারছেন। ইয়াল্লা হাবিবি, কাম টু বাংলাদেশ। এখানে সব হয়। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। রোমান, কি আর বলবো দুঃখের কথা, তবুও সত্যি বলছি, তোমার আম্মুকে দেখে ক্র্যাশ খেয়ে গেছি। প্লিজ তোমার আব্বুকে বলিও, তোমার আম্মুকে পাওয়ার জন্যে আমি গাড়ি বাড়ি জমি জায়গা সব লিখে দিতে চাই। রুমান, দেখছো তোমার আম্মুকে পাওয়ার জন্য গাড়ি বাড়ি সবকিছু দিয়ে দিবে। বুঝতে হবে ভাই, তোমার আম্মুর কত পাওয়ার। হ্যাঁ, তোমার যা পাওয়ার, বিনা কারেন্টেই ঘরের লাইটগুলা জ্বলছে, তোমার তো 11,000 ভোল্টেজ। এমন মিষ্টি মেয়ে আমি আর কখনো দেখিনি। সত্যি অপরূপ মেয়ে। হ্যাঁ আঙ্কেল, মিষ্টি মিষ্টি করেই তো আপনাদের মতো লোকগুলো এদের ওয়েট বাড়িয়ে দিল, আর সেই জন্যে আজ আমাদের পৃথিবীতে বেঁচে থেকে এদের মতো মা ছেলের অশ্লীলতা নোংরামি ভিডিওগুলো দেখতে হচ্ছে। নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস। আপনাদের মা ছেলের জুটি অনেক ভালো লাগে। লাভ ইউ, থ্যাংক ইউ। দেখো আম্মু, আমি তোমাকে হ্যাঁ, মা ছেলের জুটি তো ভালোই লাগে, কারণ মা ছেলের এভাবে নোংরামি কোনোদিন দেখিনি তো তাই। মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না। তাছাড়া রোমান, আর তোমার কত হাজার আব্বু লাগবে? মাকে ভিডিও স্ক্রিনে দেখিয়ে দেখিয়ে তো অনেকগুলো আব্বু সংগ্রহ করে নিয়েছো। রুমান চল বাইরে যাবো।
কই যাইবা আম্মু? আর এই বাইরে যে আমার আম্মু ডাকবি না, তোর বাপে বাসা নেই, বাইরে যে আজকে পোলা করে দিন ভাঙা খায়। হ্যাঁ আন্টি, আপনি ওর মেয়েরই আব্বুকে দেখে খুবই ভয় পান, বিছানায় মুতে দেন, তাই তো ছেলের সঙ্গে অশ্লীল ভিডিও করে আর মেয়েরই বাপটা কিছু বলতে পারেন। আর আজকে শোনাচ্ছেন ওর আব্বু বাড়িতে নেই, বাড়িতে থাকলে মনে হয় আপনার ওগুলা ছিঁড়ে বোঝা বেঁধে জলে ভাসিয়ে দিত নাকি। খুশি হলাম তোমার কথা শুনে। পৃথিবীতে সব বাবা মাই সব ছেলেদের ভালোবাসে, তবে টিকটকে এসে এইভাবে নোংরামো ভিডিও করা, এটা আবার কোন ধরনের ভালোবাসা? না না, কাজটা ঠিক হয়নি। না না আন্টি, নারীকে শুধু রাঁধুনি ভাববো কেন? নারীরা সব পারে, যেমন আপনি ছেলের সঙ্গে নোংরামি ভিডিও করছেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর দয়া করে ভিডিওটা খুব বেশি করে ভাইরাল করে দেন, যেন ভিডিওটি ওদের মা ছেলের কাছে পৌঁছায় এবং ওরা ভিডিওটি দেখে ওদের মা ছেলের নোংরামি ভিডিও বন্ধ করে। তাছাড়া দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। থ্যাংক ইউ।